আসসালামু আলাইকুম। এই এমপিটা আমি তৈরি করছিলাম তাও 1 বছর আগে। তো এটা 2 ট্রানজিস্টর অ্যাম্পলিফায়ার, খুব অল্প বাজেটের মধ্যে এমপিটা আমি তৈরি করছিলাম। এখানে 2টা ট্রানজিস্টর আছে, 1943 এবং 5200, এবং একটা ছোট হেডসিং দিয়ে করা। আর এখানে এটা আমি ছোট একটা কুলিং ফ্যান লাগাইছি এই হেডসিংয়ে, যাতে বাতাস করে ঠান্ডা হয় এই জন্য। আর এই ট্রান্সফর্মারটা ব্যবহার করছি, এটা টিভি ট্রান্সফর্মার 18 ভোল্টের, 18 দুটা ফিল্টারিং ক্যাপাসিটার নিয়েছি 35 ভোল্টের, 2235 ভোল্টের, দুটা দিয়ে ডাইরেক্ট দিয়ে ফিল্টারিং করছি। আর এখানে একটা বেস্টন বোর্ড লাগাইছি, আর এখানে 3805 দিয়েছি ব্লুটুথ সার্কিটের জন্য। তো খুব অল্প বাজেটের মধ্যে এই এমপ্লিফায়ারটা তৈরি করছিলাম, এবং ছোট গ্যাসিংয়ে খুব সুন্দর করে তৈরি করছিলাম। মাশাআল্লাহ, সাউন্ডটাও খুব সুন্দর। এখানে এটা তো আছে, এটা 3812 তো আছে। এটা যেহেতু 18 ভোল্টের ট্রান্সফর্মার, 18 ভোল্ট থেকে এসে 12 হয়ে আমার এখানে বেস্টন বোর্ডে 12 ভোল্ট লেগেছে। এবং তো দেখেন আমি যেভাবে কানেকশন করছি, প্রথমত এটা এসি কট এখানে নিয়ে আসছিলাম। এখান থেকে সুইচ হয়ে ট্রান্সফর্মার আসছে, ট্রান্সফর্মার থেকে এখান থেকে আমার ফিল্টারিং সার্কিটে লাগছে 3টা ভোল্টেজ। আর ভোল্টেজ থেকে আমার যে এখানে এটা মাইনাস ভোল্ট, এটা প্লাস ভোল্ট, আর এটা গ্রাউন্ড ভোল্ট এখানে লাগছে। আর এই দুটা স্পিকার, এটা ইনপুট, এটা গ্রাউন্ড ইনপুটের দিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই যে এটা 3812 থেকে, যেহেতু 18 ভোল্ট ট্রান্সফর্মার, 3812 থেকে এখানে বেস্টন বোর্ডে 12 ভোল্ট দিয়েছি, এবং বেস্টন 12 ভোল্ট থেকে 5 দিয়ে আমি ইউএসবি দিয়ে দিছি। আর এখানে একটা আলাদা সার্কিট ব্যবহার করছি, সেটা হলো এগুলো চার্জার, ভালো চার্জার, এগুলো মোবাইলের চার্জার। এই ফ্যানের জন্য আমি আগেই বলছি অল্প বাজেটের মধ্যে এই ফ্যানের জন্য দিছি, যাতে হিটসিংটা ঠান্ডা থাকে। তো সাউন্ড অবশ্যই দেখাবো বাজিয়ে আপনাদেরকে কেমন বাজে। তো আমার জানা মতে এই সেটটা খুব সুন্দর বাজে, আমি আগেও দেখছি খুব সুন্দর বাজে যখন তৈরি করি। তো এই সেটের পুরো তৈরি করা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া থাকবে। তো দেখেন আমি তৈরি করি, চালু করি সেটটা। আচ্ছা দেখেন ফ্যানটা ঘুরতেছে, এবং সেটে কোনো হাম পাবেন না, এগুলো সেটে কোনো হাম পাবেন না। তো আমি স্পিকার লাইনটা লাগানো হয়নি। লাল লাল এবং কালো কালো লাগিয়ে দিলাম, এবং আমি গানটা প্লে করি।
দেখলেন 16 ইঞ্চি একটা স্পিকার বাজলো, এই 2 ট্রানজিস্টর দিয়ে 18 ভোল্ট ট্রান্সফরমার দিয়ে 16 ইঞ্চি একটা স্পিকার বাজলো। তো দেখলেন সাউন্ডটা খুব সুন্দর সাউন্ড, খুব অল্প বাজেটের মধ্যে। এগুলো দিয়ে 12 ইঞ্চি একটা, 8 ইঞ্চি দুটা স্পিকার খুব সুন্দর বাজানো যাবে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।